ও বাবা, আজ আমার জন্মদিন না, কেক কিনে দাও না। হ্যাঁ বাবা, দিচ্ছি। ওহো, সাইকেলের চেনটাও এখনই পড়তে হলো। বাবু, তুই নেমে দাঁড়া তো একটু। নে, এই কেকটা এখানে রেখে দে। হ্যাঁ, এত বড় সাহস আমার বাইকে জিনিস রাখা? নে। আরে, কেকটা তো পুরোই নষ্ট হয়ে গেল। এটা আমার ছেলের জন্মদিনের কেক ছিল। তো আমি কি করব? আমার বাইকে রেখেছো কেন? হ্যাঁ পাপা, এখন আমি কেক কি করে কাটবো? কোনো ব্যাপার না বাবু, এটা দিয়ে কাজ চালিয়ে নেব। সত্যিই তো ছেলেটার জন্মদিনটা খারাপ করে দিল আমার পাপা। পাপা, কিছু টাকা দাও না, পিৎজা খাবো। ঠিক আছে, নে, এখনই আসবি। ও দাদা, দাঁড়াও, আমি তোমার জন্য টাকা নিয়ে এসেছি। এই টাকাটা দিয়ে তুমি তোমার জন্মদিনের জন্য কেক কিনে নিয়ে এসো। তোমার দাদা আছে? থাকলে ইয়েস লেখো, না থাকলে নো লেখো।